হ্যালো ভিউয়ার্স, আইটি টিপস অ্যান্ড ট্রিক্স বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার নিজের নামে একটা রিংটোন তৈরি করবেন এবং কল আসলে ওই রিংটোনটি বাজবে এবং সবাই অবাক হয়ে যাবে আপনার নিজের নামে রিংটোন বাজবে। তো দেখে নেই। প্রথমে আমরা আমাদের যে কোনো একটি ব্রাউজার দিয়ে ঢুকবো। এক্ষেত্রে আমি গুগল ক্রোমটা ইউজ করতেছি। তো গুগল সার্চ বক্সে লিখতে হবে FDMR স্পেস, ধরেন আপনার নাম সাজিদ দিলাম। আপনার যার যে নাম ওই নাম দিয়ে সার্চ করবেন, শুধু FDMR ফিক্স থাকবে, পরে একটা স্পেস দিয়ে আপনার নামটি লিখবেন। তো সার্চ দিই, উপরেই দেখতে পাচ্ছেন যে এক্সকিউজ মি মিস্টার সাজিদ, প্লিজ পিক আপ দ্য ফোন সেইং MP3, এখানেই ক্লিক করতে হবে। তো ঢুকলাম। তো FDMR এর পেজটি আসলো, নিচে যাব। এই যে ডাউনলোড লেখা লিঙ্কটি দেখতে পাচ্ছেন, ডাউনলোডে ক্লিক করব। তো আপনার রিংটোনটি খুব তাড়াতাড়ি চলে আসলো। তো এবার আমরা শুনবো। Excuse me, Mr. Sajid. Please pick up the phone. Excuse me, Mr. Sajid. Please pick up the phone. তো দেখলাম কিভাবে খুব সহজেই একটা রিংটোন তৈরি হয়ে গেল। তো আমরা আরেকটি নাম দিয়ে ট্রাই করি। FDMR স্পেস থাকলো, তো আরেকটি নাম লিখলাম ফাহিম। সার্চ দিলাম, এই যে চলে আসছে মিস্টার ফাহিম খান, পিক আপ দ্য ফোন সেইং MP3। আবার ক্লিক করলাম, নিচে যাব, এই যে ডাউনলোডে আবার ক্লিক করব। তৈরি হয়ে গেল অতি তাড়াতাড়ি। Mr. Fahim Khan, please pick up the phone. দেখুন Mr. আপনার Fahim Khan, please pick up the নামটিও phone. শোনাচ্ছে, প্লাস Mr. ব্যাকগ্রাউন্ড Fahim মিউজিকে Khan, বাজছে। please pick up the তো phone. অতি সহজেই তৈরি হয়ে গেল আপনার রিংটোন। তো রিংটোন হিসাবে সিলেক্ট করার জন্য আপনাকে অবশ্যই রিংটোনটি ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করতে হলে রাইট সাইডে ডাউনলোড একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে এখানে ক্লিক করলাম। ডাউনলোডিং হচ্ছে। ওই যে উপরে দেখেন ডাউনলোড কমপ্লিট লেখা আসছে, ডাউনলোড হয়ে গেছে। Mr. Fahim Khan, please pick up the phone. এটা আপনার ফাইলে গিয়ে জমা হবে, ওখান থেকে আপনি রিংটোন হিসেবে সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা, দেখে নিলাম কিভাবে অতি সহজেই আপনার নামে রিংটোন তৈরি করে নেবেন। তো এই আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই লাইক, কমেন্টস, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। স্টে কানেক্টেড। থ্যাংক ইউ।